পুরাচি তালাইভার ডক্টর এম.জি. রামাচন্দ্রন সেন্ট্রাল রেলওয়ে স্টেশন। নাক কেটে ফেলো না, গন্ধ শুকতে। আমি ট্রেনের মধ্যে নখ কাটছো কেন? কেন ট্রেনে কেউ নখ কাটে? এর মধ্যে এই অর্ডার দিয়েছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, কি সুন্দর। এইটাই হওয়ার বাকি ছিল, ভালো জায়গাতেই ট্রেন চলে আসে, আমি জানি না কেন। আজকে হলো ডে 2, এখনো আমাদের জার্নির 23 ঘন্টা বাকি। জোড়া 150? কম হবে না? হ্যাঁ হ্যাঁ হবে, হবে না আবার? হবেই। মাম্মা বাই বাই, টাটা সোনা। হ্যাঁ, সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করে দিয়েছি নতুন একটা জার্নি, নতুন একটা দিনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। চলে এসেছি সকাল সকাল এসএমভিটি স্টেশন ব্যাঙ্গালোরে। এখান থেকে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে জানাবো। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সাথে থাকো তুলিকার গৃহতরীর। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। আর তার সাথে তোমরা যারা নতুন, আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা তুলিকার গৃহতরীকে সাবস্ক্রাইব করে নাও। এই স্টেশনটা ব্যাঙ্গালোরের নতুন স্টেশন। স্টেশনটার পুরো নাম স্যার এম ভিশ্বেশ্বরায় টার্মিনাল বেঙ্গালুরু রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনের এত বড় নামটাকে ছোট্ট করে কোডে এসএমভিটি রেলওয়ে স্টেশন বলা হয়। স্টেশন তো অনেকক্ষণই পৌঁছে গেছি। ট্রেনে উঠে লাগেজ সেট করে একটু বাইরে এলাম, স্টেশনে একটু ঘুরছি, কারণ ট্রেন ছাড়তে এখনও প্রায় আধা ঘন্টার ওপর বাকি। আমরা নিউ জলপাইগুড়ি পৌঁছাবো, পৌঁছে ওখান থেকে সিকিম যাব। সাথে থাকো, দেখতে থাকো, সুন্দর সুন্দর জায়গা দেখাবো। এসএমভিটি স্টেশন থেকে এটা আমাদের ফার্স্ট জার্নি। এর আগে আমরা, হ্যাঁ ওটাই বলছি যে আউটগোয়িং জার্নি ফার্স্ট। আর আমরা কলকাতা থেকে ফিরেছিলাম এখানে, কিন্তু এখান থেকে এই ফার্স্ট আর কি আমরা যাচ্ছি। চলো আমাদের সাথে চলো, সাথে থাকো। তোমরা সাথে থাকা মানেই আমাদের সাথে যাওয়া। অবশ্যই সাথে থাকো। তুলিকার গৃহতরীকে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ ঝটপট তারা সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই অল নোটিফিকেশানে ক্লিক করে দিও। তাহলে সিকিম জার্নি স্টার্ট। ডে 1, প্রায় মোটামুটি 46 আওয়ার্স, 46 ঘন্টার ট্রেন জার্নি আছে। তো আজকে ট্রেনে থাকবো, কালকে ট্রেনে থাকবো, আর পরশু দিন সকালবেলা পৌঁছাবো। ব্যাঙ্গালোর টু ডাইরেক্ট সিকিম যাচ্ছি। আর সিকিম থেকে ফেরার সময় দেখা যাবে, আগে তো পৌঁছাই, তারপরে বাকিটা দেখা যাবে। শুভদীপ বলছে পে করতে, আমি পালিয়ে এলাম। শুরু হয়ে গেছে সিকিম ব্লগ অনেকক্ষণ আগেই। সাথে থাকো, দেখতে থাকো তুলিকার গৃহতরী। আপাতত ব্যাঙ্গালোর থেকে তারপরে অনেকগুলো স্টেট পেরিয়ে যাব হচ্ছে সিকিম। রেল থেকে নতুন অ্যাপয়েন্টেড কর্মী। তোমরা হয়তো ভাবছো যে আমি কি করছি। আমি ট্রেনের কাজটা বাইরে দিয়ে ভালো করে মুছে নেওয়ার চেষ্টা করছি, সেম জিনিসটা ভেতর দিয়েও করা হচ্ছে। কারণ কাজটা ভালো করে মুছে নিলে পরে ফটো ভিডিওগুলো একটু ভালো আসে। এমনিই যা কাচের কন্ডিশন হয়ে থাকে, যদিও বাইরের দিকের কাচের কন্ডিশন কিন্তু আবার সেমই হয়ে যাবে ধুলোবালিতে, তাও চেষ্টা চলছে যতটা ভালো ছবি বা ভিডিও তোলা যায়। আমরা জলখাবার নিয়ে এসেছি, পরোটা আলু ভাজা, মা বাড়ি থেকে বানিয়ে দিয়েছে। এটা একটা ভীষণ সুবিধা হয়েছে যে সকালবেলা উঠে আমাকে রান্না করতে হয়নি, মা থাকার জন্য পরোটা আলু ভাজা বানিয়ে দিয়েছে। এখন আমরা জলখাবার খাবো। এই ট্রেনে বসে জানলা দিয়ে দৃশ্য দেখতে দেখতে যাওয়া, আর টুকটুক করে এটা ওটা খাওয়া। কম তেলে আলু ভাজা আর পরোটা। ঠিক আছে। সাউথ ইন্ডিয়ার যে কোনো জায়গাতেই যাই না কেন,
ট্রেন থেকে এরকম শুধু সারি সারি নারকেল গাছ আর ছোট ছোট পাহাড় দেখা যায়, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে তার সাথে মার হাতের বানানো সুস্বাদু পরোটা আর আলু ভাজা খেতে খেতে আমাদের জার্নিটা বেশ ভালোই শুরু হলো। এবার আমরা একটু খাবো চা। এবার বলি চায়ের কথা। ট্রেনে যে চা পাওয়া যায় সেটা কিন্তু সত্যি কথা বলছি আমার ব্যক্তিগতভাবে একদম ভালো লাগে না, কারণ চায়ে দুধ থাকে না বললেই চলে। লিকার চাটা তবুও খাওয়া যায়, ভালো থাকে। তো সেই জন্য আমরা কি করেছি, বাড়ি থেকে টি ব্যাগ নিয়ে এসেছি আর তার সাথে 1 ফ্লাস্ক গরম জল। কারণ ভাবলাম কিনেই যদি লিকার চা খাই তার থেকে নিজেরা একটু বানিয়েই খেয়ে নেব। যেহেতু ঠান্ডার জায়গায় যাচ্ছি, ফ্লাস্ক তো সাথে নিয়েইছি। ফ্লাস্ক যদি সাথে নেব, 1 ফ্লাস্ক গরম জল নিতে কি অসুবিধা আছে? ট্রেনের মধ্যে সুন্দর চা বানিয়ে খাওয়া যাবে। কিন্তু ব্যাপারটা হলো শুভদীপ কিন্তু শুধু লিকার চায়ে আটকে নেই, ও আবার লিকার চাটাকে লেমন টিতে পরিণত করলো। লেবু বার করে ছুরি দিয়ে তাকে দুফালা করে লেবুর রস চিপে লেমন টি বানিয়েই ছাড়লো। নাক কেটে ফেলো না, গন্ধ শুকতে। আমি এখান থেকে পাচ্ছি লেবুর গন্ধ, চাকুতে শুকতে হবে না। ট্রেনে বানানো লেমন টি এর স্বাদ আস্বাদন করতে করতে দুজনেই সামনের দিকে এগিয়ে চললাম ট্রেনের সাথে। শুধু কি আর লেমন টিতে হয়? মনে পড়ে গেল ব্যাগের মধ্যে আছে খোলায় ভাজা ছোলা, ব্যাস আর কি, ছোলা বের করা হয়ে গেল। লেমন টি খেতে খেতে হঠাৎ করেই জানলার বাইরে চোখটা গেল। দেখলাম দূরে একটা কনস্ট্রাকশন চলছে, কিন্তু কনস্ট্রাকশনটা একটু অন্যরকম ভাবে। আমাদের ওইদিকে কিন্তু সাধারণভাবে এরকম হয় না। আগে থেকে জানলা দরজার ফ্রেম বসিয়ে নিয়ে তারপরে দেওয়াল গাঁথা, এইভাবেই এখানে কনস্ট্রাকশনগুলো কিন্তু ম্যাক্সিমাম হয় দেখছি। ম্যাডাম শুয়ে পড়েছে, নাকি বসে বসে টায়ার্ড হয়ে গেছে, তাই শুয়ে পড়েছে। আর বললাম বলে কাজ ফিরে শুনলো। সিকিম পৌঁছে যায়নি এখনো, চেন্নাইতে ট্রেনটা থেমেছে, সেই জন্য নেমে আমরা একটু ঘুরছি। প্রায় 1 ঘন্টার মতো ট্রেনটা এখানে দাঁড়াবে, কারণ বিফোর টাইম পৌঁছেছে। আর চেন্নাই স্টেশনের নামটা কি বিশাল বড়, চলো তোমাদেরকে বোর্ডটা আগে দেখাই। চেন্নাই স্টেশনের নামটা দেখো, পুরাচি তালাইভার ডক্টর MG রামাচন্দ্রন সেন্ট্রাল রেলওয়ে স্টেশন। তো আমাদের ট্রেনটার অ্যানাউন্সমেন্ট হচ্ছে কামাখ্যা এক্সপ্রেস। বাজে 3:45, ট্রেন ছাড়বে 3:40। প্রচুর টাইম, বুঝতে পারছো, এখনো অনেকক্ষণ, 1 ঘন্টা প্রায় আমরা এখানে স্টেশনে আছি। বিফোর টাইম যেহেতু ট্রেন ঢুকিয়ে দিয়েছে, তো অনেকক্ষণ সময় স্টেশনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। কি গরম, আমি আশা করিনি যে এত গরম। আর তামিলনাড়ুতে এমনি গরম বেশিই থাকে। কি করছে এটা? শুভদীপ নাকি এই গরমে সানবাথ নিচ্ছে। ওই যে সমুদ্র একটু দূরেই আছে। সত্যি শুভদীপ এসেছে চেন্নাইতে এর আগে, আমি আসিনি কোনো সময়। চেন্নাই স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনে ওঠার পর আমার অবশ্যই একটু চা খেতে ইচ্ছা করলো। তো শুভদীপ বললো অসুবিধার কি আছে, সাথে টি ব্যাগ গরম জল দুটোই আছে, চা বানাতে আর কতক্ষণ। তো সেই জন্য বানিয়ে ফেলা হচ্ছে চা, আর একটু বাদামও বের করে নিয়েছি, চায়ের সাথে খাবো। তো আমাদের লেমন টি রেডি। লেমন টি এর পর আজকে দুপুরের খাবার রেডি করা হবে। আমরা নিজেরাই আজকে দুপুরের খাবার ট্রেনে বসে রেডি করে ফেলবো। সেটা হচ্ছে ঝালমুড়ি। আমরা বাড়ি থেকে ছোলা ভেজানো, শসা, পেঁয়াজ, সমস্ত কিছু মোটামুটি একটা ঝালমুড়ি বানাতে গেলে যা যা লাগে, সুস্বাদু ঝালমুড়ি বানাতে গেলে সব কিছুই নিয়ে এসেছি। কারণটা হচ্ছে একটু বাইরের খাবারটাকে অ্যাভয়েড করা যতটা পারা যায়, বিশেষ করে শুভদীপের জন্য। আগামী অনেকগুলো দিন বাইরে থাকা আছে, অনেকগুলো দিন কিছু না কিছু বাইরে খেতেই হবে। সেই জন্য 1 দিন 2 দিন যে কদিনেরই হোক না কেন, ট্রেন জার্নিতে আমরা চেষ্টা করি যতটা পারা যায় বাড়ি থেকে আনা খাবার দিয়েই ট্রেন জার্নিটাকে পুরো কাটানোর। এত সুন্দর করে ঝালমুড়ি বানানো দেখে আমার এবং আমার চারপাশের অনেকেরই বাড়ির কথা মনে পড়ে যাচ্ছিল। তাই পেঁয়াজ কাটার সাথে সাথেই আমরা আবেগপ্রবণ হয়ে কান্নাকাটি শুরু করে দিলাম। কিছুক্ষণ পর পেঁয়াজের ঝাঁঝ কমে যাওয়ায় আমাদের কান্নাকাটিও বন্ধ হয়ে গেল, আর ঝালমুড়িও রেডি। ব্যাস আর কি, এবার ঝালমুড়ি খাওয়া। দুপুরের লাঞ্চ কমপ্লিট ঝালমুড়ি খেলেই। দুপুরের খাবার খাচ্ছি ঠিকই, কিন্তু এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আর খানিকক্ষণ বাদেই সন্ধে হয়ে যাবে। তোমাদের সবার সাথে আবার দেখা হবে কালকে সকালবেলা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাত্রেও সেরকম কিছু দেখানোর নেই, টুকটাক খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। কাল
সকালে তোমাদের সাথে আবার দেখা হবে। কটার সময় ঘুম থেকে উঠলে? কি হয়েছে? চিল্কা কোথায়? চিল্কা দেখতে এলে? আমি তো চিল্কা দেখার জন্য কখন থেকে বসে আছি। ছোট্ট একটা স্টেশন। এ বাবা, এত নিচুতে ট্রেন থামলে কি করে উঠবে? কত নিচু প্ল্যাটফর্ম। স্টেশনটার নাম রামভা, পয়েন্টের নাম মেনকা। পরেরটার নাম মেনকা। ওই যে দূরে দেখা যাচ্ছে। শুভদীপ বলছে যে ফোনটাকে ঠিক করে ধরো, চিল্কা থেকে ডলফিন লাফিয়ে জানলায় এসে পড়তে পারে। এই যে দেখো চিল্কা, দারুণ কিন্তু। দারুণ লাগছে কিন্তু। কি পাশে এসছে? হ্যাঁ, কি সুন্দর। এইটাই হওয়ার বাকি ছিল। ভালো জায়গাতেই ট্রেন চলে আসে, আমি জানি না কেন। এটাই হওয়ার বাকি ছিল। কি সুন্দর গো। আমি দিনের বেলাতে এই প্রথমবার এত ভালো করে কাছ থেকে দেখলাম। দুটো জলের বোতল নিতে হবে। দূরে দেখো আবার জলের মধ্যে একটা মন্দির। যেহেতু উড়িষ্যার ওপর দিয়ে যাচ্ছে, আর এখন হচ্ছে সেই অনলাইন অ্যাপসের মাধ্যমে, অনলাইন অ্যাপসের মাধ্যমে খাবার বুক করা যায়। তো চেষ্টা চলছে ছানা পোড়া বুক করা যায় কিনা দেখার। তো শুভদীপ সেই চেষ্টা চালাচ্ছে। পাওয়া গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। যা বলছে নেটই চলে গেল, তাহলে আর কি করে হবে? এই আর কি, দুদিন ধরে মানে একদিন চলে গেছে, আর আজকের দিনেও এই জানলার সামনে বসে দেখতে দেখতে যাচ্ছি। খাওয়া দাওয়া, বসে থাকা, ঘুমানো, চুলের এই পাগলের মতো দশা। আর ভুল করে চিরুনিটা আমি বাড়িতেই ফেলে চলে এসেছি। হ্যাঁ, চিল্কা স্টেশন যাচ্ছে। আর বেরোনোর আগে আগে আমি মাথা আঁচড়েছি, চুল আঁচড়ে চিরুনিটা রেখেই চলে এসেছি। ব্যাগেও ভরা হয়নি, ভেবেছিলাম ব্যাগে ভরবো। এখন দেখি সামনে কোনো স্টেশনে বা নিউ জলপাইগুড়িতে নেমে একটা চিরুনি কিনবো। আর আমরা ব্রেকফাস্ট কিছু কিনে নিই, টুকটাক আমাদের কাছে বিস্কুট, ছোলা যা আছে ওই দিয়েই চালাচ্ছি। আমাদের এবারেও সাইড আপার সাইড লোয়ার পড়েছে। এই একটা ভীষণ ভালো, সাইড লোয়ার পড়লে জানলার সামনে বেশ আরাম করে বসে দেখতে দেখতে ট্রেন জার্নিটা ভালোই কাটে। আজকে হলো ডে 2, এখনো আমাদের জার্নির 23 ঘন্টা বাকি। 23 ঘন্টা এখনো আমরা ট্রেনে থাকবো। ট্রেনে 24 ঘন্টা কাটিয়ে দিয়েছি, এখনো 23 ঘন্টা বাকি। কাল সকালে গিয়ে নিউ জলপাইগুড়ি নামবো। ট্রেন ঠিকঠাক থাকলে, টাইমে থাকলে, আদারওয়াইজ তো লেট হবে, ওটা কিছু করার নেই। ওটা যখন পৌঁছাবো তখনই বোঝা যাবে। আর যেহেতু আমি এরকমভাবে মানে ভিডিওটা করছি, একটা পুচকে বাচ্চা আমাকে উঁকি মেরে মেরে দেখছে। ওই দিকে পুচকে বাচ্চা উঁকি মেরে আমাকে দেখছে, ভাবছে যে এরকম ফোন নিয়ে কথা কেন বলছি। তো সে কন্টিনিউয়াস আমাকে দেখেই যাচ্ছে। এই যে দেখো, এই পুচকে বাচ্চাটা আমাকে উঁকি মেরে দেখেই যাচ্ছে। তুমি ট্রেনের মধ্যে নখ কাটছো কেন? ট্রেনে কেউ নখ কাটে? নীলমন্তকে এই অর্ডার দিয়েছে বলে আমার মনে হয় না। ট্রেনের মধ্যে বসে বসে নখ কাটছে। সকাল 10টার সময় ব্রাশ করছে। 10টা না, 10:30। 12টা বাজে। ও 10টা কি বলছি, 12টার সময় ব্রাশ করছে। না না, আমি কত সকাল উঠেছি তুমি জানো? সেটাই, আমি তো ব্যাগটা পারতে পারি না। ঠিক আছে, এত ধরা পড়ার পরে এত কিছু বলো না।
ফোনটা ধরো। আজকেও চলছে আমাদের মুড়ি মাখার প্রস্তুতি। এটা কি কড়াইশুঁটি কোথায় পেলে? লঙ্কা ভাবে নিয়ে চলে এসছো কড়াইশুঁটি। আর একটু মিষ্টি দই কিনলাম, উঠেছিল ট্রেনে। টক দই পেলাম না, মিষ্টি দই কিনলাম। এই পলাশ ফুল ফুটেছে, আমি তোকে কি বললাম? কি দারুণ পলাশ ফুল! ওই দেখো পলাশ ফুল ফুটেছে। আমরা যখনই বাড়ির বাইরে যাই, সেটা দূরে হোক বা কাছে হোক, ট্রেনে হোক বা বাসে হোক, সবসময় 2-3টে প্যাকেট সাথে রাখি, কারণ সব জায়গায় ডাস্টবিন পাওয়া যায় না। যে জিনিসগুলো ফেলে দিতে হবে ডাস্টবিনে, সেই জিনিসগুলো সব আমরা প্যাকেটে জড়ো করি। যেমন এখানে শশার খোসাগুলো প্যাকেটে রাখছি, তারপরে পেঁয়াজের খোসাও রেখেছি, বা চানাচুরের প্যাকেট যাই হোক না কেন, সেগুলো সব একসাথে করে প্যাকেটটা যখন ভরে যায় তখন আমরা ডাস্টবিন যেখানে পাই সেখানে ফেলে দিই। ট্রেনে যেমন সবসময় বারবার উঠে গিয়ে ডাস্টবিনে ফেলাটা সম্ভব নয়, সেই জন্য একটা প্যাকেটের মধ্যে এগুলো আমরা জমা করে রাখি। পরে একটা সময় উঠে যখন প্যাকেটটা ভর্তি হয়ে যায় তখন গিয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। তো তোমরাও এটা করতে পারো, তাহলে কিন্তু চারপাশটা অনেক বেশি পরিষ্কার থাকবে। কত করে এগুলো? হ্যাঁ, জোড়া 150। কম হবে না? হ্যাঁ হ্যাঁ হবে, হবে না আবার কি? হবেই। সুতির হবে তো দাদা? দেখো গামছা নিলাম, এই গামছাগুলো ভালোই হয়। আবার কি বের করছো? আরে এতগুলো টুকরো করো না, আমাকে অর্ধেকটা দিয়ে দাও। এত টুকরো করলে ট্রেনে খেতে অসুবিধা। আজকে সকালে আমরা বিস্কুট, চিড়ে ভাজা, ফল এই সমস্ত দিয়ে জলখাবার খেয়েছি। দুপুরবেলা যথারীতি মুড়ি মাখা খেয়েছি। আর এখন বিকেলবেলা এখনও ফল খেতে খেতে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কতক্ষণে পৌঁছাবো সেই আশায়। আর আজকে রাত্রের খাবারটা আমরা অনলাইনে অর্ডার করে দিয়েছি। নির্দিষ্ট স্টেশনে এসে খাবারটা আমাদেরকে দিয়ে গেল। সিট নাম্বার দিতে হয় অনলাইন অর্ডার করার সময়। আর এই অনলাইন অর্ডার করার না একটা সুবিধা আছে, ওখানে অনেকগুলো অপশান থাকে কাস্টমার প্রেফারেন্সের। যেমন আমি তেল কম চাই, আমি ঝাল কম চাই, এগুলো আমি ওখানে মেনশন করতে পারি। সেই জন্য খাবারটা তুলনামূলক ট্রেনের প্যান্ট্রিকারের খাবারের থেকে কোথাও যেন আমাদের দুজনেরই একটু বেশি ভালো লেগেছে। তো খাবার রাত্রেবেলা অর্ডার করে নিয়েছি, আর রাতও বেশ হয়ে এসেছে, এখন মোটামুটি 8:30 মতো বাজে। আরও ঘন্টাখানেক বাদে আমরা রাতের খাবার দাবার খাবো, খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। আর কালকে একদম ভোরবেলা সকাল হতেই নেমে পড়বো আমাদের গন্তব্যস্থানে। তো তোমরা অবশ্যই সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর ভীষণ মজার মজার সুন্দর সুন্দর ভ্লগ সামনে আসতে চলেছে। অবশ্যই তুলিকার গৃহতরীকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নাও, তার সাথে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর প্রত্যেকটা ভ্লগ কিন্তু দেখতে থেকো, মিস করো না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে ভ্লগ আসা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর তোমরা সাথে সাথে সুন্দর সুন্দর ভ্লগগুলো দেখে নিতে পারবে। তাহলে আজকের মতো টাটা বাই বাই। কালকে সকাল সকাল ভোরবেলা একদম তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড নাইট, সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।